20 সেকেন্ডের ভিতরে 20 লিটার একটা বালতি ভরে গেছে, খুবই অল্প সময়ের ভিতরে। আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব 5-in-1 একটি 3D পাম্প। পাম্পটি আমাদের কাছে অর্ডার করেছেন চট্টগ্রামের এক ভাই। উনি বলেছেন পাম্পটি সেট করে চালু করে দেখে দেওয়ার জন্য। তাই আমি চিন্তা করলাম যে একটা ভিডিও করে নেই, আমাদের দর্শকরা দেখুক। ভিডিওটি দেখার পরে অবশ্যই কমেন্টস করে জানাবেন পাম্পটা কেমন হলো। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন, আর একটা লাইক দিবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন পাম্পটা কেমন হলো। তো আমরা এখন দেখবো পাম্পটা সেট করতে কি কি লাগে। পাম্পের এটা হলো ইনসাইডের পাইপ, আর এই হলো বডি। এটা পুরো গাড়ির যে বলক থাকে বলকের মতনই পাম্পটা। অনেকগুলা নাট, 5টা ফ্যান, এই জন্য বলা হলো এটা 5-in-1 একটি পাম্প। 1 2 3 4 5টা ফ্যান, এখানে 5টা ফ্যান সেট হবে। আর এই গ্রুপগুলোর ভিতরে এই গ্রুপগুলো ঢুকে যাবে, মানে খুব সুন্দর হয়ে পাম্পটা বসবে। দেখুন পাম্পটা সেট হয়ে গেছে। নাট লাগে টাইট দিয়ে দিলে এটা সুন্দরভাবে বসে যাবে। পাম্পটা সেট করতে আমাদের লাগবে এরকম একটা শেফট। এই শেফটটা আমি বানিয়ে নিয়েছি নিজেই গ্যান্ডিন্ডি ঘষে। এখানে একটা গ্রুপ বেয়ারিং এর জন্য, এখানে একটা গ্রুপ জয়েন্টটা লাগানোর জন্য, আর এখানে আর একটা গ্রুপ। পাম্পের মাপে এটা তৈরি করা হয়েছে, এভাবে বসবে এটা। এই হলো ফ্যানগুলা, এটা শক্তিশালী একটা ফ্যান। দেখুন বড় পাম্পের যে ফ্যান থাকে ফ্যানের মতনই। এখানে 2টা করে স্প্রুক, মানে নাট স্প্রুক লাগানো যায়, মানে শেপটা থেকে যেন স্লিপ না করে। তো আমি একটা করে লাগিয়ে নিয়েছি দেখার জন্য। তো আমরা সবগুলা ফ্যান লাগাবো একসাথে, 5টা ফ্যান এটার সাথে লাগাবো। শেপটা লম্বাই নিয়েছি 190 মিলিমিটার, আর শেপটার থিকনেস হলো 7 মিলিমিটার। বেয়ারিং এর নাম্বার হলো 525Z। তো এরকম 2টা বেয়ারিং লাগবে। ফ্যানগুলা এরকম ভাবে বসবে, এই মুখ দিয়ে ফানি ইন হবে, এদিকে আউট হবে, এইভাবে বসবে। প্রথম যে ফ্যানটা এটা আমরা এভাবে লাগাবো। এটা হলো ইনসাইডের কভার। এই কভার মধ্যে বেয়ারিং এর হাউজিংটা সেট করা। তো আমরা পাম্পটা সেট করে নিয়েছি। আর এই যে স্প্রুকগুলা সবগুলো স্প্রুক লাগাইতে হবে। সবগুলো স্প্রুক না লাগাইলে কিন্তু এদিকে পানি লিক করবে, এই সাইড দিয়ে পানি গামবে, পানি লিক করবে। তো সবগুলো স্প্রুক লাগাই দিলে আর পানি লিক করবে না। আর এখানে মোটর লাগানোর জন্য আমরা জয়েন্টটা ব্যবহার করছি। জয়েন্টটা ব্যবহার করার কারণ হলো এদিকে একটু উঁচা নিচেও হতে পারে মোটরটা সেট করার সময়, তাই একটু উঁচা নিচে হলেও যেন কোনো সমস্যা না হয় তার কারণে জয়েন্টটা লাগানো। তো এখানে আপনারা চাইলে সোজা চকেটা পাওয়া যায়, ওগুলো লাগাইতে পারবেন। তো পাম্পটা দেখতে এরকমই। এই হলো ইনসাইডটা, এই সাইডে পানি ইন হবে আর এদিকে পানিটা আউট হবে। তো এই পাম্পটা সেট করতে হলে আমাদের লাগবে একটি মোটর।
আমরা 18 ভোল্টের একটি মোটরের সাথে পাম্পটা সেট করব। দেখুন এটা হলো RS775 ডিসি 18 ভোল্টের একটি মোটর। এটা হলো 21000 RPM এর একটি মোটর। তো এই মোটরটা দিয়ে আমরা এই পাম্পটা চালাবো, চালিয়ে দেখবো পানির প্রেসার কেমন হয়। এই মোটরটা সেট করার জন্য পাম্পের সাথে একটা কেলেম লাগবে। এই মোটরটার স্ট্যান্ডও বলা যায় এটাকে। এটা আমরা 3D মেশিন দিয়ে বানিয়ে নিয়েছি, অনেক হেভি। আমরা এইভাবে ক্ল্যাম্পটা সেট করব। এই ফুল পাম্পটা সেট করার জন্য আমাদের লাগবে একটি কার্ডের মধ্যে আমরা পাম্পটা সেট করব, আর লাগবে কিছু স্ক্রু। এগুলো আমরা একটা একটা করে সবগুলোই দেখব। এই কার্ডটার মধ্যে আমরা পাম্পটা সেট করব। এই যে এখানে যে ছিদ্রগুলো আছে 3টা করে নাট লাগানোর সিস্টেম আছে। তো আমরা আপাতত 2টা করে লাগিয়ে চেক করে দেখব। স্ক্রুগুলা দাগ দিয়ে নিতে হবে, নিয়ে তারপরে স্ক্রুকে ছিদ্র করে নিব। এখন আমরা এই ড্রিল মেশিনের দ্বারা ছিদ্রগুলো করে নেব। আমাদের পাম্পটা কমপ্লিট হয়ে গেছে। এই পাম্পের ইম্পর্টেন্ট কিছু জিনিস আছে, আমরা এই ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি কেটে কেটে দেখলে কিছুই বুঝতে পারবেন না, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমরা পাম্পটা এখন চালু করব, দেখব পানির প্রেসার কেমন হয়। তো আমরা সরাসরি পাম্পটা পানিতে দিয়ে দিব, আর 12 ভোল্টের একটি ব্যাটারি দিয়ে পাম্পটা চালু করব। তো দেখুন আমাদের পাম্পটা চালু হয়ে গেছে। এই পাম্পটা চালু করার পরে আমরা যা বুঝলাম, এই পাম্পটা চালাতে হলে অবশ্যই ছোটো একটা ইঞ্জিন লাগবে, পেট্রোল ইঞ্জিন অথবা ডিজেল ইঞ্জিন। দেখুন এই ইঞ্জিনের সাহায্যে কিন্তু পানির প্রেসারটা প্রচুর হবে, কারণ এখানে 5টা ফ্যানের স্পিডটা প্রচুর হবে। অথবা সেলফ ডায়নামার যে মোটরগুলো থাকে এই মোটরগুলো লাগবে, মানে হেভি শক্তিশালী এবং কি RPM বেশি মোটর হতে হবে, তাহলে যে ঠিক আছে পারফেক্ট হবে। আর 775 মোটর দিয়ে এই পাম্পটা চালানো যাবে না, কারণ মোটামুটি ভালোই প্রেসার পড়ে। কারণ 5টা ফ্যান মানে 5টা পাম্প একসাথে এই মোটরে চালাতে হয়। তো মোটরের উপরে মোটামুটি ভালোই প্রেসার পড়ে। 775 মোটর দিয়ে আমাদের তৈরি ভার্সন 2 সাবমার্সিবল 3D পাম্প 1 মিনিটে 50 লিটার পানি উঠে। এই পাম্পটা অর্ডার করতে চাইলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ক্লিক করে দাম সহ দেখে নিতে পারবেন এবং কি অর্ডার করতে পারবেন, অথবা ফোনে অর্ডার করতে পারবেন, ফোন নাম্বারটাও দেওয়া থাকবে। তো পুরো ভিডিওটি দেখুন। এই যে ভার্সন 2 পাম্পের ভিডিওটা দেখুন, অনেক প্রেসার। এটা 18 ভোল্টের মোটর দিয়ে পাম্পটা তৈরি করা। আমাদের পাম্পটা রেডি। এখন আমরা পানিতে সরাসরি পাম্পটা দিয়ে দেব, আর 12 ভোল্টের একটি ব্যাটারি দিয়ে পাম্পটা চালু করে দেখব পানির প্রেসার কেমন হয়। দেখুন পাম্পটা চালু হয়েছে, আর কেমন প্রেসার পানি। এই পাম্পটা দিয়ে 1 মিনিটে 40 থেকে 50 লিটার পানি তুলতে পারবেন। কার এবং বাইক ওয়াশ করতে পারবেন, তেলের ব্যারেল থেকে তেল তুলতে পারবেন, বাগানে পানি দিতে পারবেন।